দেখো চিপটি বানা দে তো আছে না না এখন অনেক ছোট না না একটু একটু বড় হোক তারপরে আরামসে ঘুমো পারো ফটো তুলছে ভাই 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 কই ভাই কই তুমি উঠে বসো কি করছে ভাই কি করছে সারি ও ঘুমো করছে ডাক্তারকে ফোন করে দাও ফোনটা হলো তো ভাই পাচ্ছি তাহলে আপনি আর হ্যাঁ আমার করে ফোন हेलो फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल थॉट्स विद चिली सॉस तो सकल के आमार तरफ थेके महाषष्ठी तो आज के षष्ठी पुजो तो ठाकुर देखते तो जावा हयनी कारण ईद पुचकुटार जोन्नो तो ओके तो आर आमार मा तो ड्यूटी करे तो सेई जोन्नो मा तो छुट्टी पायनी आर पुजोते छुट्टी थाके ना तो दो दिन छुट्टी पेयेछे तो नवमी दशमी तखन सकाल दिके मार काछे रेखे एकटू आमरा बेरिये आसबो आर एमनिते सकालगुलो बाड़ीतेई काटबे आर बिकाल बेलागुलो मार काछे राखबो तारपर आमरा एकटू घुरते जाबो तो এই বছর এইভাবে পূজোটা কাটবে তো পূজোতে তো অনেক কিছু প্ল্যান ছিল আমার যে বিয়ের প্রথম বছর পূজো এটা করব সেটা করব এখানে যাব ওখানে যাব কিন্তু সব কিছু প্ল্যানই তো আর কি মানে অ্যাকচুয়ালি আমরা কিছুই প্ল্যান করি না যা করে ভগবান করে আমরা যখন বসে বসে প্ল্যানগুলো করি তখন ভগবান হাসে আমাদের উপর যে তোরা যা কো ভাবছিস ভেবে নে লাস্ট খেলাটা তো আমি খেলবো তো সেই জন্য মানুষের মানে কিভাবে স্টেপগুলো চেঞ্জ হয় মানে অ্যাকচুয়ালি যেটা হওয়ার সেটাই হবে যতই আমরা প্ল্যান করি না কেন तो भलोई से घूरते जावर थे अनेक बड़ो भलो गिफ्ट पे गे तो घूरते जा दरकार नहीं और मुखर दिखे तक और पिछने पुरो दिन पेड़ जा तो अनेक दिन धरे भाजी तुम्हारे साथ एक्चुअली सब जमाई चले क्योंकि चिरंजीवर गो एक दुटो आसें तपर भेवेल माँ बाबा जगू दीजिए सेगलो देखा तुम्हारे क्योंकि एक्चुअली माँ जैसे अल्टार करते दीचे एख अल्टारेशन एक्चुअलि पुजो समय एत भीड़ थे तो से देरी कर दिए तो भाव थक मे देखा हमारे चिरंजीवर देखा और पुचकुटा तो तुम्हारा देखे नहींच बाकी सबाई की दीचे और हमारा के बसि किसूज कहीं चारटाई के कारण एन छोटो पढ़ाते पढ़ाते कि बड़ो होते होते बड़ो हो जाए तो जामागुलो बेकार नष्ट हो जाए तो ताड़ाताड़ी बाड़े तो से चारटाई आपात तो कीने तारपरे तो सारा जीवन आस्ते आस्ते लेगे रही है और आमार जोन्नो आमी जेगुलो किनेछी सेगुलो आमी सब अनलाइन किनेछी एबार फेसबुके जे लाइव है सेखान थेके किनेछी सत्यि दारुण क्वालिटी एसेछे आर एक्चुअली आमी बाड़ीते छिलाम एबार बसे बसे अर्डार दिए दितम तो सबाई बोलतो तुई तो पुजो घुरते पारबि ना एबार कारण आमार डेट छिलो 7 अक्टोबर तो बोलतो जे पुजोते घुरते पारबि ना ताहले एक इंचिस केन आगे थेके तो आमार मध्ये एकटा माने एकटा मने चलतो जे सिगोरो आगेई हबे आर पुजो आमार माटि जाबे ना पुजो हमें मैं माँ दुर्गार मुख हमें देखो तो माँ दुर्गा के बोले ठाकुर जाते हमें तुम्हें बरण करते प्रथम बरण हमार ए बचर प्रथम सिंदूर खेलो हमें और ओ ठाकुर मुख देखे हमें ठाकुर के बोले ठाकुर ओ जाते तुम्हार मुख देखते पे और हमें जो बरण करते तो ठाकुर तो कथा शुने से बांगाली का मैं पुजो तो पुजो ना एक इमोशन तो से केखे और एक एक जन दिए दीदी दिए ननद दिए सबाई टाका दिए तो बाबा दिए चिरंजीव दिए चिरंजीवर का तो बेस भलो रकम ही नहीं आगे बार ही कथा हो गो जो एत टाक दीते हैं तो यार्चा हो बोलो जो एबार देखा जा कि करार नहीं पुजो एक बार ही आसे हमें छाड़ते पर तो सब टाक एकसाथे तो पुरोटा कहनी हाफ के और हाफ रेखे दिए तो तुम्हारे साथ भावलम तेल शेयर करी प्रथम भाजलम शेयर करब ना एक बारे प्रत्येक दिन रेडी हब तो देखो तपर भावलम ना छोटो बाच्चार घर आदे भलोक रेडी होते पर ना जानी ना सब सारी पढ़ा कि ना ताओ जानी ना और एक दुटो रेखे दिएगुलो तो काली पूजाते एक पड़ब तर एक सरस्वती पूजा सेगुलो आर देखा ना सेगुलो जो पड़ब तुम्हारे देखो तो आपात तो दुर्गा पूजा जगह पड़ब सेगुलो ही आज के तुम्हारे साथ शेयर करो प्लान छो ए शिमला घूरते जाब मैं एतदिन तो टिकट बुक हो जाए कारण आगे बच्चों मैं हानिमुनर टाइमे भेवेलम शिमला जाब एक्चुअलि छोटर थे खूब मैं इच्छा छो कितु आगे बचर करोना एके तो करोना तपे आर एत मैं वियर खर्चा हो चिरंजीवर पक्षे और सम्भव छो ना आर शिमलार जो बुक कर कारण शिमला एक ह्यूज अमाउंट लागे तो सेजलो चलो पहाड़े तुम्हें घूरी नहीं दार्जिलिंग गलम तो ठंडा जैगा तो अपने एनिवर्सारे हमें तेल शिमला घूरते चले जाब और करोना तो तीन ठीक हो जाए किन्तु ओ बाबा से घुरे तो बाली तो वोजे एखो देखो तुम्हें और भलो गिफ्ट दीची आबा तुम्हें कि गिफ्ट दीचो हमें तुम्हें एक गिफ्ट दीची एबार जानी ना आदो कि गिफ्ट पा एक्चुअलि एन एत खर्चा हे सत्य और पक्ष सम्भव ना जो ओके जोर करब तो देखा जाक तो एम नर्माल खावा दावा करब बाड़ी थकब बस एटुकु एन तो मैं मोटामुटी जत दिन ना बड़ो हे एक दो बचर हो तीन तो क्या जा
তো দেখা যাক এইভাবেই চলবে। তো দেখো ফার্স্টে আমি আমার এই শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সিতারা শাড়ি। এই শাড়িটা অনেকেই নিশ্চয়ই দেখেছো, এটা খাদি। তো এই যে এই শাড়িটা স্ট্রাইপ গেছে, তো এই শাড়িটা আমি অনলাইন থেকেই কিনেছি। তো এরকম এক একটা পাড়, দাঁড়াও এই যে তো এই শাড়িটা দিয়ে বেশ মানে একটুখানি এই কালারের ওয়াইন কালারের লিপস্টিক দিয়ে সাজলে খুব সুন্দর লাগবে, একদম ডার্ক। তো সাজটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই টাইম পেলে, টাইমটাই আমি একদম পাই না। তো ভালো করে খুব স্মার্ট লুক লাগবে এই শাড়িটা পরলে। তো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি অনলাইন থেকেই কিনেছি। তো এটা একটা, এটা দেখি সপ্তমীতে পরবো। তারপরে দেখো অষ্টমী রাতে, এটা হচ্ছে একটা অর্গেনজা বেনারসি। এই শাড়িটা অপূর্ব এসছে, মানে অনলাইনে বছর এত ভালো ভালো শাড়ি। হ্যাঁ দেখো এই বুড়াটা পুরো পুরো গাটাতে বুড়াটা ভর্তি, আর এইটা হচ্ছে চওড়া পাড়। এই পাড়ের কাজটা মানে অসাধারণ লাগছে দেখতে। এই শাড়িটা আমার খুবই পছন্দের। এটা ভেবেছিলাম কালী পূজার রাতে পরবো, এটা ব্ল্যাক তো, আর এই যে এই পাড়টা আছে রেড কালারের ব্লাউজ দিয়ে বেশ সুন্দর করে সেজে পরবো। কিন্তু তারপরে ভাবলাম যে না, এটা কালী পুজোতে না, কালী পূজায় আমরা একটা অন্য শাড়ি রেখেছি। তো ভাবলাম অষ্টমীর দিনে আমি এটা রাত্রেবেলা করে পরে নেবো। আর এত মানে আমি এখন না হালকা শাড়িগুলো এবছর কিনেছি, কারণ একে তো আমার পেটে সেলাই আছে, তো পেটের যাতে না লাগে, তো সেই জন্য এইগুলো একদমই হালকা শাড়ি। এই দেখো এটা পুরো ট্রান্সপারেন্ট শাড়িটা, তো খুললে ভাজটা নষ্ট হয়ে যাবে আর নতুন মনে হবে না, তাই খুলছি না। তো এই দেখো এই শাড়িটা খুবই হালকা, পরবো যখন তখন দেখবে মানে আর খুবই মানে লাইট ওয়েট, আর এত ভালো কোয়ালিটিটা এসছে না, মানে কি বলবো, মানে অনলাইনে কেনার পর থেকে এবার মনে হচ্ছে অফলাইনে মানে কেনাটাই বন্ধ করে দিতে হবে, এবার আমার সব অনলাইন। সব ব্লাউজ ছায়া দেখো ঢুকিয়ে ঢুকিয়ে আমি প্যাকেটের মধ্যে রেখেছি, কারণ টাইম পাবো না তো, আমি জানি মানে ওকে নিয়ে আর টাইম পাবো না, কোনো মতে মা আসবে, ওর মার কাছে রেখে রেডি হবো তারপরে বেরাবো, তাও এক দেড় ঘন্টার মধ্যে ফিরে আসতে হবে, নাহলে ওবার কান্না শুরু করে দিলে ব্যাস। তো এই যে সব শাড়িগুলোকে একদম রেডি করে করে আমি রেখে দিয়েছি, আর কি পরবো না পরবো সব একদম ইমাজিন করে রেখেছি, একদম যাবো ঝট করে রেডি হবো বেরিয়ে যাবো, তাও বেরাতে পারছি এটাই গুড লাক মনে করবো। তারপরে একটা দেখো এটা নিয়েছি, কি বলে এটাকে, পাশমিনা, এই দেখো পাশমিনা সিল্ক নিয়েছি। দাঁড়াও পিকো করাতে গেছিলাম তো, তাই ভাজগুলো কেমন করে দিয়েছে, দেখো এটা একদমই মানে পিওর সিল্কের মতো পাশমিনা সিল্ক। এটার কন্ট্রাস্টে ব্লাউজ আছে, ব্লাউজ পিস বানানো হয়নি কোনো শাড়িতে, ফলস লাগানো হয়নি, মানে এবার যা তা অবস্থা। ওদিন বাড়ি বাজার গিয়ে শুধু আমি পিকোটা করে এনেছি। দেখো এটা হচ্ছে পাশমিনা সিল্ক, এই যে পুরোটাই ব্ল্যাক, আর এখানে আছে এটা, মানে এতটাই হালকা, মানে একদমই মানে প্রচণ্ড হালকা শাড়িগুলো, একদম ছোট্ট হয়ে যাচ্ছে, একদমই নরম শাড়িগুলো, কারণ এখন তো বুঝতেই পারছো, তারপরে কখনো হসপিটাল যেতে গেলে ওই সব শাড়ি লাগে, তাহলে বাচ্চাকে কোলে নিয়ে ক্যারি ভালো ক্যারি করা যায়। আর এইটা একটা নিয়েছি, এটা হচ্ছে, এটা তো দেখেই বুঝে গেছো তোমরা, এটা অষ্টমী সকালে, অষ্টমী সকালে না হলে আমি এটা পরবো অ্যাকচুয়ালি দশমীর রাতে, দশমী রাতে দশমী সকালে, মানে সিঁদুরদানের সময় যাব। এই যে এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে একদম সফট জামদানি। হ্যাঁ দেখো এটা হচ্ছে একদমই সফট জামদানিটা, দেখো লাইটের জন্য বোঝা যাচ্ছে না, এই এখানে বুটা আছে একদম রেশম বুটা, আর এটা হচ্ছে গাটা, এটাও একদম সফট, পুরো পিওর ঢাকাই জামদানি এটা, এটা পরেও খুব আরাম, একদমই নরম, মানে দেখো এবার সব কিছুই আমি একচুয়ালি সফটের মধ্যে কিনেছি। আর হচ্ছে গিয়ে আর একটা একটু হেভি কিনেছি, আর কালী পূজারটা সরস্বতী পূজারটাও হালকার মধ্যেই কিনেছি, তো ওগুলো দেখালাম না পরে দেখাবো। আর এই দেখো এটা একটু হেভি কিনেছি, এটা একচুয়ালি এখন পরবও না পুজোতে, আর এটা ভাঙবো না, এটা কিছুই করানো হয়নি, এটা হচ্ছে একটা ব্রোকেট মালবাড়ি ব্রোকেট ব্রোকেট কাটতান। হ্যাঁ দেখো ডুয়েল টোনে যাচ্ছে কালারটা, তার এই কালারটা মানে এত লাইভে দেখে দেখে না খুব ইচ্ছা ছিল যে সি গ্রিন কালারের একটা কিছু নেবো, যখনই বুক করতে যাচ্ছি তখনই সোল্ড,
তো এটা আমি মানে না দেখেই অ্যাকচুয়ালি বুক করে দিয়েছি, মানে জিজ্ঞেস করেছি যে এই কালারে আছে কিনা, যেই বলেছে আছে আর বুক করে দাও, যেমনই হবে দেখতে আমি নেবো। তো এই সি গ্রিন কালারটার খুব ইচ্ছে ছিল, রানী ব্লাউজ দিয়ে পরবো। তো এটা অন্য কোনো ওকেশনে পরে নেবো, সামনে আরও অনেক ওকেশন আসবে তখন বিয়ে বাড়ি দিয়ে, পুজোতে আর পরা পরা হবে না এটা, কারণ এটার পিকো ফলস কিছুই করা হয়নি আমার। অ্যাকচুয়ালি এগুলো যখন বাড়িতে এলো পার্সেলগুলো, এগুলো আমি যখন হসপিটালে ভর্তি তখন পার্সেলগুলো এক এক করে ঢুকছে। তো তারপরে আর কী করবো, আর এত শরীরে অসুস্থ ছিল, তারপরে 21 দিন তো আর আলমারি ধরতে পারিনি নিয়ম চলে। তো ব্যাস এই কটাই শাড়ি কিনেছি, এবার কুর্তি কিনিনি আর দুটো কিনেছি, তো তোমাদেরকে তো বললাম পরে করবো। এই কদিনই 5 দিনই বেরাবো, আর একটা আর বাকি আমার অনেক শাড়ি আছে যে মানে বিয়েতে যেগুলো পেয়েছিলাম, কিন্তু ওগুলো সবই আমার শ্বশুর বাড়িতে আছে, ওগুলোর আনা হয়নি, ওগুলো নতুন পরে আছে। আর একটা শাড়ি আছে যেটা ঢাকায়, ওটাও এই বাড়িতে আছে আমার, ওটা নতুন আছে, এবার যদি বেরাতে পারি এক্সট্রা কোনো দিন তখন ওটা পরে নেবো। তো এগুলোই আপাতত পুজোর জন্য কিনেছি। আর চিরঞ্জীবেরটা দেখাই, চিরঞ্জীবের এই একটা শার্ট, ও অ্যাকচুয়ালি কী করেছিল, ও প্রত্যেকবার না পুজোর আগেই একটু কিনে ফেলে, পয়লা বৈশাখের সময় ও কিনে নেয়, আর পুজোতে কিছুই কিনে না, তো মনে হয় যে ও কিছুই কিনলো না, খুব বেচারা মানুষ। তো এই যে ওগুলো অ্যাকচুয়ালি কাজের জামাই ও বেশি কেনে, ও বলে আমি কাজেরটা কিনি পুজোতে পরবো তারপরে কাজে লাগিয়ে দেবো, তো এক্সট্রা করে আর কিছু কেনে না। আর এই যে জিন্সটা সবগুলোই ওর আগের কেনা, মানে এই পুজোতে কিছুই কেনেনি, এখন বলছে তোমাদের দিতে দিতে আমি আর কখন কিনবো। আর দেখো এই এটা একটা ডিপ ব্লু কালারের, এটা কটন প্যান্ট, খুবই সফট কাপড়টা, কটন প্যান্ট ঠিক না মানে কটন জিন্স, তো ওরতেই প্লেনগুলোই লাগে। আর এই যে একটা বিস্কুট কালারের, এগুলো পয়লা বৈশাখে নতুন বানিয়েছে, বানিয়ে এবার পরবে ভাবছে যে কাজে স্টার্ট করবে, ও বাবা তারপর তো করোনা চলে এলো তো একদমই পরা হয়নি, সব নতুন রাখা ছিল তো সেই জন্য। আর এটাও একটা নতুন জিন্স, তো এগুলো সব কিনেছিল। আর এই শার্টটাও বিয়ের, অ্যাকচুয়ালি এই একটা শার্ট আর একটা জিন্স মনে হয় বিয়ের, তো এইটা পেয়েছিল, এটা আমার মামা দিয়েছিল বিয়েতে, তো এটা নতুনই আছে দেখো প্যাকেটে একদম আছে, তো সেই জন্য ও আর কিনলো না, তো এতগুলো আছে যখন আর কিনলো না, তো আর বলছে যে আমার আর কিছুই কেনা হলো না, তো আমি বললাম ঠিক আছে চল তোমাকে একটা গেঞ্জি আমি কিনে দেবো। তো দেখি পুজোতে তাও কিনতে চাইছে না, ও একদমই কিনতে চাইছে না, ও শুধু এই কাজেরগুলোই কেনে, ব্যাস সারা বছর পড়তে থাকে আবার কাজের জন্য কেনে, নিজের জন্য খুব একটা কেনে না। তো ছেলেরা তো তাই হয় সাধারণত, বউ বাচ্চাকে দিতেই ব্যাস ফতুর হয়ে যায় আর নিজেদের জন্য থাকে না। তো আমি বললাম বারবার করে, তাও আমি ওকে কিনে দিয়েছি মোজা জুতো এগুলো কিনে দিয়েছি যেগুলো দরকারি, তো ওকে বললাম যে তুমি কিছু কিনে নাও তাহলে, তোমার বেল্ট ওর একটু ছিঁড়ে গেছে, তো আমি বললাম বেল্টটা কেনো, বলছে না দরকার নেই থাক ডিসেম্বরে কিনবো। তো আমি বললাম ঠিক আছে পুজোতে যদি গ্যালাক্সি মল যাই তো আমি তোমাকে একটা গেঞ্জি কিনে দেবো, তো তোমাকে একটা নতুন কিছু একটা পরতে হবে না হলে আমি পরবো না, তো বলেছি দেখা যাক কি নেয় কিনা, তাহলে ওকে কিনে দেবো। তো এই ছিল আমাদের শপিং, তো এবার তো ঘরে বাইরে মিলিয়েই দুরকমভাবে পুজো কাটবে। আর এই দেখো গ্রুপ প্ল্যাগটা আজকে সকালে করলাম, নিজে নিজেই করলাম, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেইটা দিয়ে এই যে আউটলাইন করে এই যে করলাম, তো দেখো খুব একটা খারাপ কিন্তু হয়নি, মনে হয় মানে ঠিকই আছে মোটামুটি, তো ভালোই হয়েছে, কারণ আর গিয়ে তো আর সম্ভব না গ্রুপ প্ল্যাগ করবো, তাহলে বাড়িতে কাউকে রাখতে হয় আর আমার মা তো ডিউটি করে, তো কী করে মাকে আমি বাড়িতে রাখবো, আর হসপিটালের কাজ তো মানে ওই সব জানো তো মেডিকেল লাইনে থাকলে তো একদম ছুটি ছাটা কিছুই থাকে না, তো ওই জন্য মার ছুটি নেই, নাহলে মাকে বসে মাকে রেখেও যাওয়া যেত। যাই হোক আর তাছাড়া গ্রুপ প্ল্যাগটা ভালোই হয়, খুব একটা খারাপ হয় না, আর আমি তো খুব একটা কিছু ফাংশনে যাচ্ছি না, তো যাই হোক এইভাবেই কেটে যাবে। সাথে কিছু পুচকুর ক্লিপ রয়েছে, নইলে অনেকেই তোমরা কমেন্ট করে আমাকে বলবে যে পুচকুকে দেখালে না কেন, তো পুচকু কালকে স্নান করছিলো ও দিদার কাছে, শ্যাম্পু সাবান মেখেই প্রথমবারও স্নান করলো, তো সেটাও তোমাদের সাথে এই ব্লগেই আমি শেয়ার করছি। চান হচ্ছে, নাই নাই হচ্ছে, একজনে দিদিন শ্যাম্পু কিনে দিয়েছে, নাই নাই করাচ্ছে। এটা কি এটা দাইস এটা বডি ওয়াশ না মক তো এটা এটা না এখানে ঘুমিয়ে ঘরে চান করে নেবে, কোনো জ্বালা নেই, ঘুমাচ্ছে লাগলি সবাই দেখে নিচ্ছে, ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ গণেশ ঠাকুর, গুন্নু গুন্নু বেটা সবার পুজো লেগেছে, দিদাও কলক করেছে, সোনারও তো পুজো লেগে গেছে না,
করে চান করবে বলে বাবা লে আর আজকে আমি আজ পুজো করতে পারবো, আমার শিব ঠাকুরের পুজো করতে পারবো। আমি আজকে সোমবার পড়েছে, আর সোমবার দিন তো এতদিন পারতাম না, মানে যবে থেকেও পেটে এসছে তো তবে থেকে তো আর পুজো করতে পারতাম না, তো ঠাকুর ছুতে নেই বলে, তো সেই জন্য আমার অনেক দিন ধরে করা হয় না। আর সোমবারটা মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম নিরামিষ খাওয়াটা, আমি একটু বিয়ের আগের থেকে করতাম, কিন্তু তারপরে ভাবলাম যে না সোমবারটা সত্যি করা ভালো, কারণ আমি আর শিব ঠাকুরের তো খুব ভক্ত, আর সোমবারটা করলে না মানে আমার মানে চিরঞ্জীবকে নিয়ে যে ভয়গুলো থাকে তো সেই ইনসিকিউরিটিগুলো আমি দেখেছি অনেকটাই কম হয়, মানে আমার মন থেকেই একটা কমে যায় যে না না কিছু হবে না এরকম একটা ব্যাপার, নাহলে খুব টেনশনে ভুগি আমি। আর এখন তো প্রেশার হাই হয়ে গেছে তো অ্যাকচুয়ালি এখন আরও বেশি বেশি করে টেনশন হয়, তো মানে এতে দুজনকে নিয়ে মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, মানে ফালতু ফালতু এত টেনশন হচ্ছে, তো ওই থেকে সুগার প্রেশার বেড়ে যাবে, তো আমার ওদেরই মুশকিল হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম না মন স্যাটিসফাইয়ের জন্য আমাকে তো ভালো করেই পুজোটা করতেই হবে, তো সেই জন্য আজ থেকে আর এক মাস, ওদের বাড়িতে নিয়ম আছে যে এক মাসে নখ কেটে এবার শুদ্ধ হয়ে গেছে এরপর আমি ঠাকুর ধরতে পারবো, তো আজকেই প্রথম সোমবার এক মাসের পর, তো আজকে আমি নিরামিষ খাবো আর ঠাকুর পুজো করবো। তো দেখলে আমার ইয়েগুলো শাড়িগুলো তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে সপ্তমী অষ্টমী নবমী তিন দিনই দেখা হবে তোমাদের সাথে নতুন সাজে, আর পুজোটা সবাই খুব খুব এনজয় করো, কিন্তু একদম মাস্ক স্যানিটাইজার এগুলো কিন্তু একদম ইউজ করো, কারণ নিজের সেফটিটা দেখতেই হবে, তাছাড়া নিজের ফ্যামিলির সেফটি আছে, পুজোর পরেই মানে এত ভিড় হয় তারপরে সবাই ভাবে এত সাজগোজ করেছি মাস্ক কেন পরবো, ওই করতে গিয়েই কিন্তু করোনাটা আস্তে আস্তে বেড়ে যায়, তো প্লিজ সবাই নিজেরাও সুস্থ থাকো এবং বাকিদেরও সুস্থ থাকতে দাও, তো সবাই একদম প্রোটোকল মেনেই কিন্তু এবার পুজো করো। তো হ্যাপি দুর্গা পূজা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।